রাই গজরাতে নেই, গজরাতে হবে না, না এমনি খেলো। এত রাগ কেন তোমার? তোমার এত রাগ কেন রাই? বাবা রে বাবা, এই তুই এখানে সিট ডাউন হ, খেলছে, একে খেলতে দে, তোকে এখন ওর পেছন পেছন যেতে হবে না। তুই সিট ডাউন হয়ে একটু খেলা দেখো, একটু খেলতে দাও ওকে। সবসময় ওরকম করে পেছনে ঘুরঘুর করলে হবে? একটু খেলছে, এখন খেলার টাইম। এই তুই ওকে সবসময় বিরক্ত করিস বলে তোকে তখন খেপে কামড়াতে আসে। দেখ গজরাচ্ছে, দেখ। এই চুটকি, কি রে আবার বুবু, আয় চুটকি আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলো খেলো।